আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। এটা হইল গিয়ে আমার লং লাঠরের পার্ট 2 ভিডিও। অনেকে কমেন্ট কররা যে পার্ট 2 হবে দিমু। আসলে অনেক ভিডিও বানাইছি, ঘুরাফেরা হয়েছে, তো পার্ট আকারে দেওয়া লাগে। ইনশাল্লাহ সব ভিডিও আপনারা ফাইলেবা। সবাই সবুজ আর সবুজ, আসলে দেখতে সুন্দর লাগে আর মাঝখানো রাস্তা। তো আমরা ঘুরলাম, এর মধ্যে আমি তারা আরও ক্ষেত থাকি একটা ফরাসো বীজ লইয়া আসলাম। এখন আমি দেখলাম একটা ভিতরে কয়টা বিচি থাকে। তো দেখা যায় মোটামুটি 6টা, যদিও আমার হাত থেকে একটা পড়ে গেছে, 6টা বীজ বার হয়েছে। তো আমি তোরা ফটোশ্যুটও করলাম। ফটোশ্যুট করার পরে আমরা আছি আনারস বাগানও। তাদের এগুলো নিজস্ব বাগান আর কি, একটা টিল্লার উপরে তারা আনারস বাগান করছেন। তো উঠাতে গিয়ে আমরা জানো ধরলে যে বাক্কা উচাত আর কি। তো আমরা গিয়া দেখলাম, আসলে এই জায়গা মনে হয় পুরা জঙ্গল জঙ্গল হয়ে গেছে, বাট দেখতে সুন্দর লাগে। বলে আনারস বাগান আর একটা বিষয় হইল ফাতাইতা যে খাটা খাটা লাগে। তো আমরা একটু দূরে থাকি দেখলাম, সামনে যাইলাম না আর কি। এরপরেও আমি চেষ্টা করলাম যে আমি কিলানো ভিতরে যাইতে পারি। তো দেখি এটা এখনও আর কি কিছু ধরছে না, নতুন মনে হয় নতুন লাগাইছেন না, আসলে আগরও এখনও ধরছে না। তো আমরা ভিতরে ঢুকছি, এখন ঢুকার পরে আসলে আমরা পুরো আটকে গেছি। কিলান বারোইতাম বুঝিয়ে পাইলাম না, আসলে খাটা খাটা লাগে। এর মধ্যে তোরা ফটোশ্যুটও হইলাম আমি আর আমার বইনে। তো আমরা বাগান ঘোরা শেষ। হ্যাঁ, এক লাইনও আমরা ঢুকে অবস্থা খারাপ হয়ে গেছে, যে খাটা খাটা। এর মধ্যে আমরা ফাইলিছে তা গাছে গাছে বড় বড় ফিফুরা দেখিও তো আমি পুরা ডরাইয়া শেষ। আর এটা আমি এমনিও বেশি ডরাই, আমি সব থেকে ডরা লোক হইতে গেলে আমি যে কোনো জিনিসও ডরাই বেশি। বলতে ওটা ফুক চুক আর কি, আমি বেশি ডরাই। তো আমি কইছি আর থাকতাম না, আমরা এখন নামি যাই। খোয়া যায় না কোন সময় খারে কিলান খামড়াইলাই। আর এটা প্রচুর বড় বড়, এটারে মনে হয় এখন বন ফিফরা নাকি তা আল্লাহ জানো, আমি সঠিক করে কইতে পারলাম না। তো যাই হোক, আমরা কম বেশ আনারস বাগান ঘুরে হয়ে গেছে। এখন আমরা নামি জিরাম। তো ওই লগি একজন একজন করে নামরা। আসলে বোঝা যান না ওইলে এই জায়গাটা বাক্কা উসাত আছে, তো নামতে একটু সবরও সমস্যা হয়। সবে ডরাই ডরাই নামরা একজন একজন করি। আফাউনির পরে আমার পালা আইব, আমি অপেক্ষা করলাম। তো আমি সাবধানে নামলাম, এর মধ্যে গাছও আমার আটকাইলাম। তো আমরা আনারস বাগান ঘোরা শেষ। এরপরে আমরা আবার বারোইছি, লগি আর একজন আফার বাসার যেতাম। তো তারা ইনো গাড়ি মিলতে আর কি সময় লাগে, বেশি গাড়ি ঘোড়া চলে না, তো একটু সময় লাগে। তো আমার বাবি আম্মা তারা অপেক্ষা করলাম, আমরা আর অপেক্ষা করলাম না। আমরা 8 বার হয়ে গেছি, ওই আঠিয়া গেলে আমরা একটু এনজয় করবো, বাইরের দৃশ্য দেখতে পারবো। ওই লোক আর একটা আনারস বাগান। আর আমরা আটার অভ্যাস আছে দেখি, আমরা চয়েস করছি আটমো প্লাস হইলে কি ঘুরি ঘুরি দেখমু। আমরা বার হয়েছি প্রায় মাগরিব পরে, ওটার লাগি আইন্দাই লাগের পুরা পরিবেশ। তো তারা এনো গিয়া আমরা ওই লগে তোরা রেস্ট করিয়া নাস্তা করিয়া ডিনারের সময় হয়ে গেছে। আর এনো আসলে তারা খাইতে গেলে সপ্তাহ ফ্রেশ ফ্রেশ জিনিস রাখছেন, ফালা মুরগির বুনা, এরপরে খেতর সবজি, এরপর গরু মাংস কিনা, হাঁসের মাংস তারা ফালা আর কি, আর খেতর চাউল। তো এক কথায় না সপ্তাহ ফ্রেশ ফ্রেশ জিনিস দেখতে গেলাম, সুন্দর লাগে, আসলে খাইতেও খুব মজার আছিল। তো আবার আমরা ডিনার করিয়া বার হইছি আর একটা জিনিস দেখাত, একটা ইন্টারেস্টিং জিনিস আর কি, আমরা লাগে ফার্স্ট টাইম। তো এখন হইল কি রাত প্রায় 11:30 কি 12টা হইব বলান। আমরা বার হইছি ওই জিনিসটা দেখাত, যে একটা আগে আমরা কোনো সময় দেখছি না। আর এই জিনিসটা কিটা একটা হইল গিয়ে আপনারা আমার পরবর্তী ভিডিও দেখতে পারবা। আশা করি আপনারা আজকের এই ভিডিও ভালো লাগছে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।